আসসালামু আলাইকুম ভাইয়া, আবার চলে আসলাম একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন আমাদের কাছে একটি হলুদ পলি সুন্দরবন কোরিয়ার সার্ভিসে। তো এটা আসলে আমাদের কাছে পাঠিয়েছে গরুপুর ময়মনসিং থেকে আমিদ ভাই। তো আসলে এটা উনি নতুন কেনার পরে যখন ভুলভালভাবে কানেকশন দেওয়ার কারণে কিন্তু ইনভার্টারটা নষ্ট হয়। তো আসলে আজকে আমরা দেখবো যে ইনভার্টারগুলো এভাবে নষ্ট হলে পরে কিভাবে রিপেয়ার করা সম্ভব, আদৌ কি এটা রিপেয়ার করা সম্ভব কিনা, তো সেটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব এবং আমরা রিপেয়ার করার চেষ্টা করব। তো চলুন কিভাবে রিপেয়ার করা যায় সেটাই দেখে নিই। তো এটা আসলে আউটপুট লাইন দিয়ে ইনপুট লাইন ঢুকে যাওয়ার কারণে কিন্তু নষ্ট হয়েছে। তো আমরা সর্বপ্রথম প্যাকেটটি খুলে নিচ্ছি। এটা গরিপুর ময়মনসিং থেকে পাঠিয়েছে আমিদ ভাই। তো আমরা এখন এটা রিপেয়ার করার চেষ্টা করব। তো সে আসলে কানেকশন, নতুন ইনভার্টার কিন্তু কানেকশন দেওয়ার পরে একটা মিনিটও চালাইতে পারে না, মানে ভুল কানেকশনের কারণে ইনভার্টারটা নষ্ট হয়ে যায়। তো আমাদের কাছে অনেক আশা নিয়ে পাঠিয়েছে, আমরা এটা দেখার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আমাদের কাঙ্ক্ষিত ইনভার্টারটি একদম নতুন, কিন্তু আমরা প্যাকেটের ভিতরে ইনভার্টার এবং ভাই কিছু আমাদের জন্য গিফট পাঠিয়েছে। এটা হয়তো আমাদের ছোট ছোট যেসব ভাই সকল আছে তাদের জন্য কাজে আসবে। তো ভাইকে অনেক ধন্যবাদ আমাদের কাছে এই গিফটগুলো পাঠানোর জন্য। অনেক ভাই পাঠায় অনেক রকম ভাবে, মানে গিফট তো গিফটই না আর কি। যেহেতু আমাদের ইনভার্টার থেকে ভাই বলছে যে ভিতর থেকে কিন্তু বিকট সাউন্ড এসে একদম পুড়ে যাওয়ার মতো অবস্থা আর কি। তো আমরা এখন লাইন দেওয়ার কারণ মনে করছি না, যেহেতু ভিতর থেকে নষ্ট হয়েছে। আমরা সর্বপ্রথম খুলে নিব, খুলে আমরা দেখার চেষ্টা করবো যে আসলে ইনভার্টার একটি সমস্যা কি, বা কিভাবে এটা রিপেয়ার করা সম্ভব, বা আদৌ এটা রিপেয়ার করা সম্ভব হবে কিনা বলতে পারতেছি না, কাজ করলে বুঝতে পারবো। যেহেতু ইনভার্টার কিন্তু মেন চিপস গুলা পাওয়া যায় না সচরাচর। তো খুলে লক্ষ্য করি, যেহেতু আমার কাছে ভাই পূর্বেই ছবি পাঠিয়েছিল যে ভাই এখান থেকে ব্লাস্ট করছে, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এই যে এখান থেকে কিন্তু একটা কালো ধোয়া হয়ে গেছে আর কি, মানে ডিসি সাইড মসফেট এক কথায় শর্ট। তো যেহেতু এসি সাইডে চাপ যখন পড়ে তখন কিন্তু আগে এসি সাইড মসফেট শর্ট হওয়ার কারণে ডিসি সাইড মসফেট গুলো একদম ফুটে যায়। আমরা একদম ইনভার্টারটা পুরোপুরি খুলে নিব। অবশ্যই বন্ধুরা আমরা ইনভার্টারটি খুলে নিয়েছি। তো ইনভার্টার খোলার সময় অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে কোন পার্টস গুলা, মানে কোন সেপারেটর গুলা কোন জায়গায় আছে বা কোন নাট গুলা কোন জায়গায় আছে, এটা একটু আমরা খেয়াল রাখবো। তো নতুন ইনভার্টার ভাই কেনার পর 3 প্লাগ লাগিয়ে দিয়েছিল, মানে যেখান থেকে কিনছিল আর কি আমাদের গাজী ভাই। এটা আসলে একটা রকম কানেকশন করছিল। আমার হিসাবে এই কানেকশনটা করাও ঠিক না, মানে এক কথায় আপনাদের যখন একটা আইপিএস যেভাবে কাজ করে আর কি, সেইভাবে কাজ করানোর জন্য এক তারে আউটপুট দেওয়ার জন্য এই যে এই তারটি লাগিয়েছিল। তো আমাদের আসলে কিন্তু এটা রিলে থেকে কাজ করে, ওই জন্য আমাদের এটা পুরোপুরি সম্পূর্ণই দুইটা লাইন নিয়েই কিন্তু এটা থেকে আউট নিতে হবে, না হলে ইনভার্টারের সমস্যা হওয়ার চান্স থেকে যায়। তো আমরা সর্বপ্রথম যেহেতু ইনভার্টারটা নষ্ট হয়েছে ওই কথা আর না বলি, তো সর্বপ্রথম আমরা যেইভাবে যেখানে কানেকশন গুলা করছে, মানে এটা কিন্তু এই ইনভার্টারের কানেকশন না, এটা আমাদের টেকনিশিয়ান ভাই কাজ করছে। আমরা সর্বপ্রথম লাইনটা খুলে নেব, এবং যেহেতু আমাদের ডিসি সাইডের মসফেট গুলো আমরা এখানে নষ্ট বুঝতেইছি যে আমাদের ডিসি সাইডের মসফেট গুলো শর্ট হয়ে গেছে, যেগুলো বাস্ট হয়ে গেছে সেগুলো আমরা খুলে নিব এবং পরবর্তীতে আমরা চেক করে দেখার চেষ্টা করবো যে আসলে মসফেট গুলো ঠিক আছে না নষ্ট হয়ে গেছে। সর্বপ্রথম আমরা ডিসকানেক্ট করে নিচ্ছে লাইনগুলো, ডিসকানেক্ট করে আমরা লাইনগুলো খুলে নিই। এখানে মসফেট গুলো খোলার জন্য আমরা সাকার ইউজ করতে পারি বা এভাবেও মসফেট গুলো খুলতে পারি। যদি আমরা এখানে একটু রাং ইউজ লজেন ইউজ করি, লজেন ইউজ করার কারণে কিন্তু আমাদের রাংগুলো দ্রুত গলবে। আচ্ছা বন্ধুরা আমরা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা মসফেট গুলো খুলে নিয়েছি। অবশ্যই খোলার পর আমরা এই লাইনটা ক্লিন করে দিব। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে যেহেতু মসফেট গুলো যখন লাইনগুলো শর্ট হয়, তো মসফেটের কিন্তু গেট ভোল্ট, ড্রেন ভোল্ট, সোর্স ভোল্ট সবগুলোই কিন্তু শর্ট হয়ে যায়। আর মসফেট গুলো শর্ট হওয়ার কারণেই কিন্তু আমাদের এই যে দেখতেই পাচ্ছেন ড্রেন লাইনের যে লাইনটা থাকে এখান থেকে কিন্তু লাইনটা কেটে ডিসকানেক্ট হয়ে যায়। তো এটা অবশ্যই আমরা ঠিক করবো। তো এখন আমরা সর্বপ্রথম এসি সাইডটা ডি সাইডটা পরিমাপ করে দেখবো যে ডি সাইডটা ঠিক আছে কিনা, আর আশা করছি আমাদের চার্জিং সেকশন ঠিক আছে। সর্বপ্রথম আমি ইনভার্টারটা রিপেয়ার করার জন্য বুঝতে হবে যে এটার গঠনটা কেমন, মানে ডায়াগ্রামটা কেমন, এটা কিভাবে ম্যানুফ্যাকচারিং করা হয়েছে, ডিজাইনটা অবশ্যই বুঝাবো। আমরা সর্বপ্রথম সেই বিষয়টা আলাপ আলোচনা করে নিই। তো আমাদের এই সাইডটা কিন্তু সম্পূর্ণ চার্জিং সেকশন, আর এই সাইডটা সম্পূর্ণ এসি সেকশন, মানে ইনভার্টার সেকশন আর কি বলা যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের মসফেট গুলো কিন্তু শর্ট হওয়ার কারণে এই যে এখানে লাইন ম্যান পুরে নষ্ট হয়ে গেছে। যেহেতু এখানে লাইন ম্যান পুরে নষ্ট হয়ে গেছে, তো আমরা এই সাইডের মসফেট গুলো কিন্তু চারটাই খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন চারটাই খুলে নিয়েছি, তার ভিতরে দুইটা একদম ফেটে গেছে আর দুইটা মনে হচ্ছে ঠিক আছে। তারপরে আমরা মিটারের পরিমাপ করবো, তার আগে আমরা এই যে এসি সাইডের মসফেট গুলো পরিমাপ করতে চাই। আমরা এসি সাইডের মসফেট গুলো একটু পরিমাপ করে নিব। অবশ্যই পরিমাপ করার জন্য আপনাদের ডিজিটাল মিটার বা অ্যানালগ যে কোনো মিটার হলেই কিন্তু হবে। এই যে এরকম কন্টিনিউটি মোডে নিয়ে নিব আমরা, যেখানে বিপ সাউন্ড দেওয়ার পর আমরা এখানে পরিমাপ করে দেখবো যে আসলে আমাদের মসফেটটা ঠিক আছে কি। মসফেটটা কিন্তু একদম পুরোপুরি শর্ট দেখা, এক সাইড পুরোপুরি শর্ট দেখাচ্ছে। এটা যদি আমরা পরিমাপ করি এটা মোটামুটি ঠিক দেখাচ্ছে। এটাও ঠিক দেখাচ্ছে।
হ্যাঁ এটাও নষ্ট হয়ে গেছে, মানে শর্ট দেখাচ্ছে। তারপরে আমরা খুলে কিন্তু পরিমাপ করব। হ্যাঁ এই দুইটাই শর্ট দেখাচ্ছে, তো আমরা সর্বপ্রথম দুইটা মসফেটটা খুলে নিব। আমরা দুইটা মসফেট খুলে নিয়েছি, আবারও আমরা একটু পরিমাপ করে দেখবো যে আসলে আমাদের লাইন শর্ট না মসফেটগুলাই শর্ট। আমরা মোটামুটি এখন কিন্তু কোনো বিপ পাচ্ছি না। এটার যদি আমরা দেখি, এটারও কোনো বিপ পাচ্ছি না। সেটা এক সাইডে 500 মতো রিডিং দেখাবে, যেহেতু আমাদের ওই সাইডে জেনারেল ডায়োড আছে। এটার যদি আমরা পরিমাপ করি, হ্যাঁ এটার জেনারেল ডায়োডে এক সাইডে রিডিং দেখায়। এটা আমাদের শর্ট দেখাচ্ছে। আমরা একটু মানে মসফেটের যে ভোল্টেজগুলো থাকে সেই ভোল্টেজগুলো একটু ক্লিয়ার করে দিব, তারপরে পরিমাপ করার চেষ্টা করব। হ্যাঁ এখন কিন্তু ঠিক দেখাচ্ছে। এখানে দেখাচ্ছে 379 মতো, এখানে 400 দেখাচ্ছে। আমাদের মসফেট কিন্তু 400-র উপরে অবশ্যই রিডিং দেখাবে। যেহেতু দেখতে পাচ্ছেন এই মসফেটটা শর্ট দেখাচ্ছে, এটা আমরা একটু এর যে গেট ভোল্টেজ ড্রেন ভোল্টেজের যে একটা ভোল্টেজ থাকে স্টোর করে রাখে, সেই ভোল্টেজটা নষ্ট করে দিব। তারপরে এটা পরিমাপ করে দেখবো যে আসলে এটার কি অবস্থা, কি আসলে আদৌ শর্ট নাকি। হ্যাঁ দেখতে পাচ্ছেন মসফেটটা একদম শর্ট দেখাচ্ছে। এটা যদি আমরা পরিমাপ করে দেখি, হ্যাঁ এটাও শর্ট দেখাচ্ছে। মানে আমরা বুঝতে পারলাম এই মসফেটটা এবং দুইটাই শর্ট। তো এখানে আমরা দুইটাই রিডিং দুই রকম পাচ্ছি। আমরা একটু খুলে পরিমাপ করার চেষ্টা করবো দুইটাই। আমি যেহেতু শিওর যে এটাই ডিস্টার্ব, তারপরও আপনাদের সুবিধার্থে আমি দুইটা মসফেট খুলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে আসলে আমাদের কোন মসফেটটা শর্ট এবং কোন মসফেটটা অরিজিনাল ডিস্টার্ব। আমরা দুইটাই খুলে নিলাম। জায়গাটা অবশ্যই আমরা একটু ক্লিন করে দেবো যাতে কোনো লাইন শর্ট না থাকে। এখন আমরা দুইটা মসফেটই খুলে নিয়েছি। খোলার পর আমরা লাইনটা পরিমাপ করে দেখবো যে লাইনে কোনো শর্টিং দেখায় কি, বলতে কিছু রিডিং দেখাইতে পারে, কারণ যেহেতু লাইনের সাথে পার্ট সংযুক্ত আছে করা, তার মানে আমরা বুঝতে পারলাম যে আমাদের এই লাইনগুলো ঠিকঠাক আছে। আমরা এসি সাইডটা একটু পরিমাপ করে দেখবো। হ্যাঁ আমাদের এই সাইডটাও ঠিক আছে। সাইডটা যদি আমরা পরিমাপ করি যে কোনো লাইন শর্ট আছে কি, আমাদের এই লাইনগুলো শর্ট নেই আমরা বুঝতে পারছি। আমরা মসফেটগুলো একটু চেক দেবো। এই মসফেটগুলো হ্যাঁ 461 মতো রিডিং দেখাচ্ছে। তার মানে বুঝতে পারছি যে এই মসফেটটা আমাদের ঠিক আছে। হ্যাঁ এটা আমাদের ঠিক আছে, এটাও আমাদের ঠিক আছে। মানে লাইনের কিছু কিছু ভোল্টেজের কারণে ভুলভাল রিডিং দেখায়, তো এটা খুলে পরিমাপ করলে সর্বোচ্চ ভালো হয়। যেহেতু আমাদের এসি সাইডে দুইটা মসফেট আমরা ঠিক পাইলাম, আমরা অবশ্যই দুইটা লাগিয়ে দিব নতুন। আমরা দুইটা একটু পরিমাপ করে নিচ্ছি আমাদের নতুন মসফেটগুলো। আমরা যে মসফেটগুলো লাগাইতে চাচ্ছি সেটা যদি আমরা পরিমাপ করি, হ্যাঁ এটা আমাদের 500 মতো রিডিং দেখাবে। আউটসাইড আমরা গেট বল ড্রেন সোর্স শর্ট করে দেখবো যে আসলে আমাদের শর্ট দেখায় কিন্তু। হ্যাঁ আমাদের এই মসফেটগুলো ঠিক আছে, আমরা দুইটা লাগিব। কারণ আমরা ডিসি সাইড মসফেটগুলো একটু পরিমাপ করে দেখবো যে আসলে আমাদের মসফেট শর্ট না মসফেট ঠিক আছে। অবশ্যই মসফেট পরিমাপ করার আগে আমাদের যেই মসফেটে যে স্টোর হয়ে থাকে যে ভোল্টেজগুলো, সেই ভোল্টেজ আমাদের 3টা লেগ শর্ট করে কিন্তু মসফেটের ভোল্টেজটা নষ্ট করে দিত। যেহেতু আমাদের এটা একদম ফুটে গেছে, এটা আমরা বাবার প্রয়োজন বোধ করছি না, যেহেতু বোঝা যাচ্ছে এটা নয়। হ্যাঁ এটা আমাদের একদম শর্ট হয়ে গেছে, এটা একদম শর্ট। আমরা পরবর্তীতে যদি পরিমাপ করি, এটা আমাদের শর্ট। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা মসফেট কিন্তু শর্ট হয়ে গেছে ডিসি সাইডে। তো ডিসি সাইডে যেহেতু আমাদের প্রত্যেকটা মসফেট শর্ট হয়ে গেছে, এখন আমরা এসি সাইডের মসফেটগুলো সর্বপ্রথম লাগিয়ে নিই। বন্ধুরা আমরা এসি সাইড মসফেটটা লাগানোর আগে অবশ্যই আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে আমাদের এই ঘটনাটা ঘটার পর আমাদের আশেপাশে কোনো রেজিস্ট্যান্স মসফেট নষ্ট হলো কি, অবশ্যই তার আগে আমরা আমাদের সার্কিটটি একটু ক্লিন করে নেবো। যেহেতু এখানে নোংরা মসফেটটা ফাটার কারণে কালো হয়ে গেছে, এটা একটু আমরা কিরোসিন দিয়ে বা অন্যান্য ক্লিনারের মাধ্যমে ক্লিন করে নেবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের যে গেট ভোল্টেজের যে রেজিস্ট্যান্স গুলো ছিল প্রত্যেকটা রেজিস্ট্যান্স কিন্তু নষ্ট হয়ে গেছে। অবশ্যই আমাদের মসফেটটি চেঞ্জ করার আগে গেট ভোল্টেজের
রেজিস্ট্যান্সগুলো চেঞ্জ করতে হবে, নাহলে কিন্তু যতবারই আমরা মসফেট লাগাবো ততবারই কিন্তু নষ্ট হতেই থাকবে। আমরা গেট ভোল্টেজের রেজিস্ট্যান্সগুলো প্রত্যেকটা রেজিস্ট্যান্সগুলো তুলে দিচ্ছি। অবশ্যই লাইনটা আমরা ক্লিয়ার ভাবে বোঝার জন্য এখানে সুন্দর করে ক্লিন করে দেবো, নাহলে কিন্তু আমরা লাইনটা বুঝতে যদি না পারি তাহলে কাজ কিভাবে করবো। 50% আমরা সর্বপ্রথম সার্কিটটি ক্লিন করে নিলাম। এখন আমরা এখানে আমাদের অসিলেশন যে আইসিটা আছে ওটা ঠিক আছে নাকি সেটা একটু আমরা পরিমাপ করে দেখবো। দেখতে পাচ্ছেন আমাদের আইসিটা কিন্তু শর্ট নাই। এখানে আমরা রেজিস্ট্যান্সগুলো একটু পরিমাপ করে দিব। কোনো ট্রানজিস্টর শর্ট আছে কিনা অবশ্যই এটা দেখতে হবে আমাদের। তো কোনোগুলো আমরা শর্ট পাচ্ছি না, এখন আমরা লাইনটা দিয়ে দেখবো যে আসলে আমাদের অসিলেশন যে ভোল্টেজটা আছে সেটা ঠিকঠাক আছে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ইনভার্টারটা চালু হলো। যেহেতু আমাদের মসফেট লাগানো নাই এক্ষেত্রে কিন্তু আমরা এখন লাইনটা দিয়ে দেখতে পারি, কোনো সমস্যা হবে না আশা করি। মসফেট থাকলে পরে আমরা অবশ্যই দেখতাম যে এখানে আমাদের কিছু এম্পিয়ার নিত, যেহেতু মসফেট নেই আমাদের এখানে 0 এম্পিয়ার নিবে, তার মানে আমাদের কোনো রিস্ক নাই। আমরা এখানে অবশ্যই এখন 5 ভোল্ট আছে কিনা প্রত্যেকটা গেট ভোল্টেজে এটা আমরা একটু পরিমাপ করে দেখব। দেখতে পাচ্ছেন 5 ভোল্ট। তো আমরা এখন প্রত্যেকটা গেট ভোল্টেজে যে আমরা রেজিস্ট্যান্সগুলো খুলছি রেজিস্ট্যান্সগুলো পারাপার করে মানে অপোজিট সাইডের থেকে আমরা পরিমাপ করে দেখবো যে আমাদের প্রত্যেকটা গেট ভোল্টেজে 5 ভোল্ট আছে কিনা। মোটামুটি দেখতে পাচ্ছেন আমাদের গেট ভোল্টেজ 5 ভোল্ট আছে। তো এখানে আমরা এখন 10 ohms রেজিস্ট্যান্স লাগিয়ে দিব। ইনভার্টারটা অফ করে দিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমি আসলে কিভাবে প্রত্যেকটা গেট ভোল্টেজে 10 ohms রেজিস্ট্যান্স গুলো লাগিয়ে দিলাম। তো আমাদের এখানে কিন্তু বেশিরভাগই থাকে, দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু এসএমডি রেজিস্ট্যান্স থাকে। তো আমরা সেই ক্ষেত্রে এসএমডি রেজিস্ট্যান্স কিন্তু আমাদের বাজারে বা অনলাইনে কিন্তু সচরাচর আমাদের বাংলাদেশে পাওয়া যায় না। সেই ক্ষেত্রে আমরা এখানে কোয়ার্টার যে 10 ohms রেজিস্ট্যান্স আছে কোয়ার্টার রেজিস্ট্যান্স কিন্তু লাগে। আমরা এটা কমপ্লিট করলাম। আশা করি এসএমডি রেজিস্ট্যান্সের থেকে এই রেজিস্ট্যান্স গুলো আরো বেটার পারফরমেন্স দিবে। তো এখন আমরা একটু ভোল্টেজটা পরিমাপ করে দেখবো। ইনভার্টারটা চালু করে আমাদের ইনভার্টারটা চালু হলো। প্রত্যেকটা আমরা গেট ভোল্টেজটা একটু পরীক্ষা করে দেখবো যে আসলে আমাদের প্রত্যেকটা গেট ভোল্টেজে 5 ভোল্ট আসে কিনা। আর গেট ভোল্টেজটা হচ্ছে আপনার মসফেটের প্রথম পিন। প্রত্যেকটা গেট ভোল্টেজ কিন্তু আসতেছে এবং বাস কারেন্টটা আমাদের 12 ভোল্ট আছে কিনা এটাও খেয়াল করে রাখতে হবে। তো এখন কিন্তু আমরা এখানে 12 ভোল্ট পাবো না, যেহেতু আমাদের অপোজিট সাইডের থেকে লাইনটা কেটে গেছে। আমরা সর্বপ্রথম মসফেট গুলো লাগাই দিব। এখন তারপরে দেখবো যে আসলে আমাদের সমস্যাটি সমাধান হয় কিনা। যেহেতু আমাদের এখানে প্রপারলি 5 ভোল্ট আসতে হবে। মসফেট গুলো সুন্দর করে লাগিয়ে দিচ্ছি এসি সাইড এবং ডিসি সাইড। দুই সাইডের মসফেট আমি সর্বপ্রথম লাগিয়ে দিচ্ছি, তারপরে অবশ্যই আমরা চেক করে দেখবো যে আসলে আমাদের সমস্যাটি সমাধান হয় কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের এসি সাইডের যে মসফেট গুলো ছিল এসি সাইডে আমরা মসফেট গুলো লাগিয়ে নিই। আর অবশ্যই আমরা উত্তরে যদি সেম মানের মসফেট গুলো বাজারে না কিনতে পান তাহলে অবশ্যই এসি সাইডে 805 বা 705 লাগাইতে পারেন এবং ডিসি সাইডে 3205 41% বন্ধুরা আমরা এসি সাইডের মসফেট গুলো কিন্তু লাগিয়ে নিচ্ছি। অবশ্যই লাগানোর পর দেখতে হবে যে আমাদের কোনোটা ট্যাঙ্ক যাতে কোনোটার সাথে শর্ট না হয়ে যায়, তার জন্য আমরা ক্লিন করে দেবো এবং এই সাইডে অবশ্যই আমরা ইরিগেশন দিয়ে এই নজেল গুলো পরিষ্কার করে দেবো যাতে আমাদের লাইন গুলো শর্ট না হয়। আর এখানে আরেকটা বিষয় জানা রেখে যায় আপনাদের, তো যদি আপনারা সেম মানের মসফেট না কিনতে পান বাজারে তাহলে সেই ক্ষেত্রে এসি সাইডে 740 বা 840 640 660 এই মানের মসফেট গুলো আপনারা এসি সাইডে ইউজ করতে পারেন এবং ডিসি সাইডের জন্য 3205 41 45 এই ধরনের মসফেট গুলো ইউজ করতে পারবেন। আশা করি 3205 লাগালে আপনাদের কাজ 100% হবে, যেহেতু 3205 অনেক ভালো মানের মসফেট। এটা লাগালে আশা করি কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এসি সাইড এবং ডিসি সাইডের মসফেট লাগিয়ে নিয়েছি। এসি সাইডে নতুন মসফেট দিয়ে দিলাম এবং ডিসি সাইডেও কিন্তু নতুন মসফেট আমরা 4টায় পরিবর্তন করে দিলাম এবং দেখতে পাচ্ছেন যে গেট ভোল্টেজের যে রেজিস্ট্যান্স গুলো যেভাবে লাগাইছি ওইভাবে যদি কাজ করতে পারেন তাহলে 100% ইনভার্টার গুলো কাজ করবে। তো এখন আমরা সর্বপ্রথম ইনভার্টারটি চালু করে দেখি যে আসলে আমাদের সমস্যাটি সমাধান হলো কিনা। আমরা অবশ্যই ইনভার্টার মিটারটা লাগিয়ে নিলাম, তার মানে আমরা বুঝতে পারবো যে আমাদের লাইনটি শর্ট আছে কিনা। তো জাস্ট আমরা লাইনে দিয়ে সাথে সাথে খুলে ফেলে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের লাইন দেওয়ার সাথে সাথে কিন্তু ইনভার্টারটা চালু হলো এবং আমাদের এম্পিয়ার কিন্তু একদম 0 এম্পিয়ার নিচ্ছে। এখন যদি আমরা হালকা কিছু লোডে দিই তো আমরা ইনভার্টারটা অফ করে দিলাম। তো আমরা এখন আউটপুট ভোল্টেজটা একটু পরিমাপ করে দেখবো যে আসলে আমাদের ইনভার্টারটি ক্লিয়ার হলো কিনা। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা মিটারে এসি ভোল্টেজ সিলেক্ট করে দিলাম। তো মোটামুটি আমাদের আউটপুটটা কিন্তু ঠিকভাবে দিচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন একটা সুপার লোডে দিয়ে দেখি যে আসলে আমাদের ইনভার্টারটি চলে কিনা। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ইনভার্টারটা কিন্তু কমপ্লিট এই মুহূর্তে। আমরা যদি এখন 100 পাওয়ার লোড দিয়ে দেখি 100 পাওয়ার 200 পাওয়ার, যেহেতু আমাদের এখন কোনো মসফেটের গায়ে কিন্তু হিটসান লাগানো নেই, এই কারণে আমরা বেশি লোড আপাতত দিতে পারছি না। তো এখন আমরা দেখবো যে আসলে আমাদের চার্জিংটা অ্যাকুরেটভাবে হয় কিনা।
তো অবশ্যই তার আগে আমরা গ্লু গান দিয়ে সব জায়গায় সুন্দর করে লাগিয়ে দিব, তারপরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আগে আমি কাজটা সর্বপ্রথম শেষ করে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ইনভার্টারটি কিন্তু এখন সম্পূর্ণরূপে ক্লিয়ার। তো আমরা এখানে কিছু কাজ করছি এবং মসফেটগুলো চেঞ্জ করছি। শুধুমাত্র দেখতে পারলেন যে আমরা কিভাবে স্টেপ বাই স্টেপ কাজ করে ইনভার্টারটি কমপ্লিট করলাম। তো এখন লাস্ট বার আপনাদেরকে আমি চালু করে দেখাচ্ছি। ইনভার্টারটা চালু করলাম। এখন আমি এম্পিয়ার মিটারটা যদি আপনাদেরকে দেখাই একটু লক্ষ্য করে, তো 0 এম্পিয়ার, যেহেতু লোড নাই, যদি আমরা একটু লোডে দিই, ইতিমধ্যে আমাদের 100 পাওয়ার কিন্তু লোড চলতেছে। তো 100 পাওয়ার অনুযায়ী যে এম্পিয়ারটা নেওয়ার দরকার সেটাই কিন্তু নিচ্ছে। এখন আমরা যদি এসিতে সরাসরি ল্যাপটা দিই, আমাদের ভালটা কিন্তু এসিতে সরাসরি জ্বলবে। এখন কিন্তু এসিতে চলতেছে এবং আমাদের ব্যাটারিটি কিন্তু চার্জ শুরু হয়ে গেছে। তো এখন যদি আমরা ইনভার্টারটা অফও করে দিই, তারপরে কিন্তু কারেন্টে চলতেছে। পেরা খুলে দিলাম, এখন আমাদের বন্ধ হয়ে গেল লাইটটা। আবার যদি ইনভার্টারটা চালু করি, তাহলে কিন্তু আমাদের এসি থেকে ডিসি থেকে এসি হচ্ছে। তো এম্পিয়ারটা কিরকম নিচ্ছে দেখতেই পাচ্ছেন। তো আমি ফিটিং করে তারপরে আপনাদেরকে বিস্তারিত কিছু কথা বলবো। ইনভার্টারটি ফিটিং করে নিই। দেখতে পাচ্ছেন আমাদের ইনভার্টারটা কমপ্লিট, আমরা পুরোপুরি কিন্তু ফিটিং করে নিয়েছি। এখন যদি আমি আপনাকে একটু চালায় দেখাই আপনাদের, তো ইনভার্টারটা কিন্তু ইতিমধ্যে আমি চালু করছি। দেখতেই পাচ্ছেন ইনভার্টারটা চালু হয়েছে। আমি যদি একটু লোডে দিই, 100 পাওয়ার, 200 পাওয়ার, 300, মোটামুটি কিন্তু ভালো লোড চলতেছে। 200 পাওয়ার, 300, 400, 500 পর্যন্ত কিন্তু লোড নিচ্ছে মোটামুটি, কোনো রকমের কোনো সমস্যা হচ্ছে না। এখন আমি এসিতে একটু দিয়ে দেখাই আপনাদেরকে, সরাসরি কিন্তু চার্জিং এ চলে গেল। তো দেখতে পেলেন স্টেপ বাই স্টেপ কাজ করে কিভাবে আমরা একটা ইনভার্টার কমপ্লিট করলাম। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।